guys, good morning. তো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি নিপা আমার চ্যানেলে আপনাদের সকলকে ওয়েলকাম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তো সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দিন, তাকে আগে যে ভিডিওটা আমি আপলোড করবো তো সর্বপ্রথমে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করে আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করুন। সো গাইজ, সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করার জন্য এসে গেলাম। তো অনেক দিন ধরে ধরুন 7-10 দিন হয়ে গেছে ফ্লাডের, আর এখনো জল কমছে না। আর আমি আগে যেটা ভিডিও আমি আপলোড করেছিলাম তো সেটাতে আমি বলেছি যে রিলিফ দেওয়া হচ্ছে না আমাদের এখানে, তো অনেকটা কষ্ট হচ্ছে মানুষের। তো হ্যাঁ, তারপর 1-2 বার রিলিফ দেওয়া হয়েছে, কিন্তু বিশেষ একটা কারণ হচ্ছে, সেটা হলো খুব একটা জরুরি কথার জন্য আমি এসেছি, মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা এই ভিডিওটা বেশি করে একটু শেয়ার করে দেবেন। সব থেকে বেশি প্রয়োজন হলো আমাদের জলের, খুব বেশি প্রয়োজন জলের। কিন্তু ওই যে রাস্তার সাইডের মানে ওই সাইডের জল কিন্তু আসে, বা পৌরসভা থেকে অনেক জায়গাতে মানুষ ডোনেট করছে বা মানুষ রিলিফ দিচ্ছে আর কি, জলের ব্যবস্থা আছে। কিন্তু আমাদের সাইডে কি হচ্ছে যে জলের অবস্থা একদম, মানে জল মানে অনেকেরই ঘরে জল নেই আর কি। তো আমাদের ঘরে স্টকে যেগুলা ছিল তো সেগুলো আর কি যতক্ষণই থাক, কিন্তু যদি এটাকে আবারও যদি নেওয়া না হয় তাহলে তো একদিন না একদিন শেষ হবেই। তো স্টকে যেগুলা ছিল এখন একদম সামান্য হয়ে উঠেছে আর কি। তো জলের অনেকটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে আর কি আমাদের জন্য আর কি, জলটা খাওয়ার জন্য। তারপর আছে না অনেক কিছু আর কি, জল জল সবারই প্রয়োজন আর কি। তো রিলিফ তো দেওয়া হচ্ছে, তার সাথে সাথে যদি জলের ব্যবস্থা হতো তাহলে একটু হয়তো বা আমাদের জন্য সাহায্য হতো আর কি। আর অন্যান্য জায়গাতে দেখেছি আর কি, অনেক জায়গাতে জল দেওয়া হচ্ছে, রিলিফ দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের এখানে রিলিফ তো দেওয়া হচ্ছেই, কিন্তু জলের যদি একটা ব্যবস্থা থাকতো আর কি, অনেকটা সুবিধা হতো আমাদের জন্য আর কি। তো স্টকে যেগুলো ছিল অনেকদিন ধরে, ধরুন আমাদের এখানে একটু নেটওয়ার্কেরও প্রবলেম, জলেরও প্রবলেম আছে আর কি, আছি। তো এখন কি হচ্ছে, জলের তো প্রবলেম হচ্ছে আর কি। আর এখন আমি একটু বেরিয়েছি আর কি, এই যে বেরিয়েছি একটু, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইখানে আমার জেঠু দাঁড়ানো, তো ওইটাতে আমি যাব, তারপরে গিয়ে জেঠুকে দাঁড়ানো আছে, আমি তো এটাতে উঠে আমি যাব আর কি, জেঠুকে নিয়ে দিয়ে তারপরে এসেছি আমি এখানে। মানে একা একা আমি একটু চালানো শিখেছি আর কি। তো বাবা চালাতো, আমি দেখতাম কিভাবে চালায় আর কি, ওগুলা কিভাবে নে। আর আজকে আমি একা বেরিয়েছি, বাবা অনেক দিন হয়ে গেছে, ধরুন 7-10 দিন হয়ে গেছে দোকানটা বন্ধ এতদিন ধর। আর দোকানের মধ্যে অল্প জল হয়েছিল, তো সেগুলো পরিষ্কার কালকে করেছে বাবা। তো আজকে তার জন্য বাবা নেই, বাবা দোকানে গেছে। আর তাই আমি আজকে একাই বেরিয়েছি। আর যদিও আমি সাঁতার জানি না, কিন্তু এখন জল একটু হলেও কমেছে, পুরোটা শেষ হয়নি, মানে যায়নি জলটা, আপনারা দেখতেই পারবেন আর কি, তাও কমেছে আর কি। তো হ্যাঁ, এখানে তো কারেন্টেরও অনেকটা প্রবলেম হচ্ছে, আর নেটওয়ার্কে তো অনেকটাই প্রবলেম। আমি ভিডিও দিতে পারছি না, রেগুলার ভিডিও দিতে পারছি না। তার কারণটা হচ্ছে, 1 নম্বর কারণটা হচ্ছে হলো নেটওয়ার্কের প্রবলেম, অনেকটা নেটওয়ার্কের প্রবলেম হয়। আর তারপর চার্জার মানে অনেক অল্প অল্প করে আমরা ইউজ করছি, মানে ইনভার্টারের একটু কম কম করে, মানে একদম লিমিটে আমরা ইউজ করছি আর কি। অনেক দিন আছে আর কি, 7-10 দিন ধরেই মানে ইনভার্টারটা চলছে আর কি, আমাদের ইনভার্টার চলছে। সো আমরা মানে একদম কম কম করে ইউজ করছি। তো এখন আমরা মেইন রোডে যাব, আমাদের ওইখানে যাব, জল যদি নামতে পারি তো নামবো, আর না নেমে আমরা আপনাদের সাথে শেয়ার করবো। আর মেইন কারণটা আমি বলে দিয়েছিলাম যে জলের অনেকটা সমস্যা হয়ে যায়, জলের খুব বেশি সমস্যা। আমি এক হাতে এই যে এক হাতে ধরে ভিডিওটা করছি, অনেকটা কষ্ট হচ্ছে, একা এসেছি তো তার জন্য একা একা করতে লাগছে আর কি আমাদের। সো
বাবারে, এক হাতে মোবাইল আর এক হাতে আমি এক হাতে মানে এটা নিয়ে আমি মানে চালাচ্ছি আর কি। তো নেমে আপনাদের সাথে শেয়ার করবো কতটুকু জল আছে না আছে সব কিছু আপনার সাথে শেয়ার করবো। আর এখানে কি হয়েছে আমি বলছিলাম যে জলের অনেকটা সমস্যা হয়ে গেছে আমাদের, একটু যদি একটু আপনারা শেয়ার করেন তো আমি একটু মানে মানে এখানে জল যদি দেওয়া হয়, রিলিফ তো দেওয়া হয়েছে এক দুবার ঠিক আছে, কিন্তু জলের অনেকটা সমস্যা হয়ে গেছে, কারণ জল খাওয়া তারপর রান্না অনেকটা প্রবলেম হয়ে গেছে আর কি। আর স্টকে যেগুলো ছিল সবারই স্টকে যেগুলো ছিল সবটাই শেষ হয়ে গেছে আর কি। সো দেখি আপনাদের সাথে সব কিছু কাভারেজ করবো যতটুকু কভার করতে পারি আর কি। সো জলটা অনেকের ঘর থেকে নেমে গেছে যদিও, কিন্তু রাস্তার মধ্যে আছে এখনো পর্যন্ত। সো রাস্তাতে দেখবো, দেখাচ্ছি আমি এটা এই যে আমি এক হাতে ধরেছি আর এক হাতে আমি চালাচ্ছি একদম। আর এইখানে এই ঘরটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই ঘর থেকে জলটা নেমে গেছে আর কি। তো অনেকেই ঘর থেকে নেমে গেছে, সবারই ঘর থেকে অলমোস্ট নেমেই গেছে আর কি, যার ঘরটা একটু হলেও নিচু তো সেইগুলাতে অনেকটা কষ্ট হয়ে গেছে। আর ঠাকুরের আশীর্বাদে আমাদের ঘরে হয়নি এখনও, মানে দুবার ফ্লাডটা হয়েছে কিন্তু এখনও পর্যন্ত আমাদের ঘরে হয়নি। ঠাকুরের এটা অশেষ কৃপা। আর দেখি এখন কি হয়। আমি বেঁধে দিয়েছি আর কি ইয়েটা কি বলে, এখন আমি নামবো, তো নেমে আপনাদের সাথে শেয়ার করবো দেখি কতটুকু জল, তারপর আমি আপনাদের এই বাবারে নামছি, এই এই যে নামলাম। সো গাইজ এতটুকু পর্যন্ত জল এখনো মেন রোডের মধ্যে জল আছে এখনো যদিও। তো আমাদের এই যে গলিটার মধ্যে এতটুকু জল আর কি। তো সেখানে আমরা আমি সেখানে এটা দিয়ে এসেছি আর কি, একাই এসেছি আর কি। তো যদি যতটুকু কভার করতে পারি ততটুকু কভার করবো, দেখি কি হয় না হয়। আর অনেকদিন ধরে ভিডিওটা দিতে পারছি না, অনেকটা ক্লিপ আছে কিন্তু যদি একটু একটু করে। আর ফ্লাড তো আছে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, তারপর নেটওয়ার্কে অনেকটা প্রবলেম হচ্ছে। অনেকবার চেষ্টা করেছিলাম যে না ভিডিও না করে লাইভে এসে যাই, তো লাইভে আপনাদের সাথে লাইভই শেয়ার করে নেব, তো লাইভটাও হচ্ছে না, অনেকবার কেটে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এখন বেরিয়েছি আর কি, একাই বেরিয়েছি আমি, যদিও সাঁতার জানি না, তবুও বেরিয়েছি। অল্প অল্প জল, একদম অল্প জল। তো আর এই ঘরটা দেখিয়েছিলাম আর কি, এই ঘর থেকে জলটা নেমে গেছে আর কি, এই ঘর থেকে জলটা নেমে গেছে। আর যদিও যতটুকু দূর যাচ্ছি তত বেশি জলটা বাড়ছে, একটু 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 করে আর কি বাড়ছে। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখি, হাঁটছি আর জলটা বেড়েই যাচ্ছে আর কি। এইখানে জলটা ছিল আমার ডুবের উপরে আর কি, ডুব জলের উপরে জল ছিল আর কি। তো এখানে জলটা, আর এখন যদি একটু জলের ব্যবস্থা হতো, যদিও আমাদের এখানে জলটা ফ্রেশ আছে আর কি, এতটা নোংরা না, কিন্তু তবুও একটা ফ্লাডের জল আর কি, একদম অনেক সময় হয় না জলের জন্য অনেক ইনফেকশনের জন্যই আমাদের ইনফেকশন হয়ে যায় আর কি। সো জলের নামাটাও অনেক রিক্সের ব্যাপারটা হয়ে যায়। আর যাবো না, কারণ অনেকটা জল বেড়েই চলছে আর কি। আমি যতটুকু যাচ্ছি তো জলটা একটু একটু করে মানে বেশি হয়ে যাচ্ছে, ডিপের দিকে চলে যাচ্ছি, তার কারণে আমি যাচ্ছি না, কারণ একাই এসেছি। আর একটু রৌদ্র ওঠার কারণে আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো সবথেকে বেশি সমস্যা আমি আবারও বলছি যে জলের সমস্যা অনেকটা মানে হয়ে গেছে, জলের সমস্যা সবথেকে বেশি হয়ে গেছে আমাদের। আর এখানে যে আমরা জলগুলো আছে, এই জলটা নিয়ে যদি আমরা খাই সেগুলো ইনফেকশন হয়ে যাবে, অনেকেই খাচ্ছে আর কি, আবার অনেকেই খাচ্ছে, কিছু করার নেই। হ্যাঁ, যদি জল না থাকে অনেকটা প্রবলেম হয়, খাবার দুবেলা না দিলেও হয়, কিন্তু জলটাই হলো ইম্পর্ট্যান্ট, যে জলটা সব কিছু ইম্পর্ট্যান্ট। তো জলের ব্যবস্থা হচ্ছে না আর কি অনেকটা। তো আমি চেষ্টা করছি যদি জলটা রাস্তা থেকে নেমে যায় তাহলে হয়তো বা এখান থেকে আনতে পারবো। আর এখানে যে আমি অনেকটা ভেবেছিলাম যে মানে একটু আমি অসহায় মানুষের সঙ্গে আমি একটু দাঁড়াবো, যতটুকু আমার সামর্থ্য সেটুকু আমি মানে অনেক মানুষে আছে না খেতে পাচ্ছে না, তো সেগুলো একটু আমি পাশে দাঁড়াবো, কিন্তু কিছু করার নেই, আমার ইচ্ছে থাকলেও আমি করতে পারবো না, কারণ আমাদের নৌকো নেই। আর অনেকটা ডিপের জল আর কি, অনেকটা আজকে
একটু হলেও কমেছে, একদম ধীরে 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 জলটা কমছে আর কি, একদম ধীরে ধীরে জলটা কমছে। আর আগে যে ফ্লাডটা হয়েছিল হুট করে এসে হুট করে চলে গেছে আর কি, দুদিনের মধ্যেই চলে গেছে। আর কি করব বলবো, বলতেছিলাম যে আচ্ছা, তো সেগুলো হচ্ছে যে আমাকে যদি কেউ সাহায্য করে, সাহায্যের হাতটা বাড়িয়ে দেয়, আমার অনেকে ফেসবুক থেকে যারা দেখছেন তারা অনেকে যদি মেসেজ করেন আমাকে একটু মানে সহযোগিতা একসঙ্গেই যদি আমরা পারি আর কি, কিছু মানুষের আমরা হেল্প করতে পারবো আর কি, মানে পাশে দাঁড়াতে পারবো যদি যতটুকু আমার সামর্থ্য আছে আর কি। আর আমি একা আমার সম্ভব না, আর একা আমি পারবোই না, ঠিক আছে। তো সেটা হলো সেটা তো অন্য কথা, কিন্তু যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে একটু মেসেজ করবেন, যারা পাশে দাঁড়াতে চান আর কি। আমিও চাই যে আমি কিছু মানুষের পাশে দাঁড়াবো আর কি। আর আমাদের এখানে একটাই সমস্যা হয়ে গেছে, যদি এখানে জলটা, রাস্তার জলটা একটু কমে, তাহলে আমি একটা আমি লাইনটা করতে পারবো, একটা কাজ করতে পারবো। সেটা হলো যদি আপনারা পাশে থাকেন তাহলে আমি জলের একটু ব্যবস্থা করতে পারবো, জল হয়তো বা রাস্তা থেকে টাউন থেকে এনে দেবো আর কি। তো সেটা আর কি, এখান থেকে আমরা এনে একটু মানুষের হলেও সাহায্য করতে পারবো, যদি একটু একটু হলেও আমি করতে পারবো। সো দেখি এখন কি হয় না হয়, একটু এগিয়ে যাব আর কি। একা একা ওইটা চালিয়ে আর ভিডিও করা সম্ভব হয় না, কারণ এক হাতে চালাবো, এক হাতে ভিডিও করব, এতটা সম্ভব হয় না। তো যদিও যতটুকু কাভার করতে পেরেছি আর কি। তো সব থেকে বেশি জলের সমস্যা হয়ে গেছে। আর যেগুলো টাউনের, শিলচর টাউনের অনেক জায়গা, অম্বিকাপট্টি, তারপর বিলপাড়ের যেগুলো জল আছে, তো জলের অবস্থা দেখে খুবই খারাপ লাগলো। আর দেখি আর কি একদম নোংরা জল। তো সেটার থেকে বেশি আমি বলি যে এখানকার জলটা ভালো আর কি, ভালো, কারণ ওখানকার জলটা দেখেছি একদম কালো হয়ে গেছে, একদম বিলপাড়ের জলটা তো আর দেখাই যাচ্ছে না, এত কালো নোংরা জল। তো সেগুলা গায়ে লাগলে অনেকটা ইনফেকশন হয়ে যাবে। তো এখানকার জলটা আমি দেখছি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। সো আমি এখন উঠে গেছি আর কি, এটার মধ্যে উঠে গেছি। আর দেখি কি হয়, বাড়িতে যাব এখন, ঠিক আছে। সো দেখি, নেটওয়ার্কে অনেকটা প্রবলেম হয়ে গেছে। সো দেখি ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন, তাকে যেগুলো আমি নিত্য নতুন ভিডিও দেবো আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের নোটিফিকেশনটা চলে যাবে। তো এই যে একটা মন্দির আমি বলেছিলাম গত ভিডিওতে, আমি মন্দিরের ভিডিওটা দিয়েছিলাম আর কি। তো এই মন্দিরটা দেখতে পাচ্ছেন একদম এসে গেছে, একদম জলটা নেমেই গেছে আর কি। তো দেখি এখন কোথায় যাব, অনেকেরই ঘর থেকে জলটা নেমে গেছে, আর এখন জল একটু একটু করে কমছে। তো বাড়িতে যাব, গিয়ে দেখবো আর কি। দেখি, হাঁপিয়ে গেছি, একা একা ভিডিও শুট করছি, একা একা এইটা চালাচ্ছি, তো নৌকো নেই। তো ভাবছি, এই ভাবা হচ্ছে আর জল এসে গেছে। বাবা ভাবছিল যে নৌকাটা আনবে, তো ভাবতে ভাবতেই জলটা এসে গেছে, নৌকা নেওয়া হয়নি যদিও। তো চেষ্টায় চলছে আর কি। বাবা বলছে যে এই জলটা যাওয়ার পর নৌকাটা একটা নিয়ে রাখবো আর কি, সেফটির জন্য। যদিও ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আর কখনো এইভাবে এই দুর্দিন না দেখাক, কারণ এই জলটা হলে অনেক মানুষের অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেকে বাড়ি ছাড়া করতে হয়, অনেক ঘর বাড়ি, তারপর জিনিসপত্র আছে আর কি, ইম্পোর্টের জিনিসগুলো আর কি। তো অনেকেই মানে অনেক কষ্ট করে। তো ঠাকুর না দিলেই মানে এভাবে না হোক আর কোনো দিন কোনো ইয়েভাবে। সো আপনারা সেভ থাকবেন আর ফ্যামিলিকে সেভ রাখবেন। আর আপনাদের এখানে কতটুকু জল হয়েছে কি না হয়নি বা হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোথায় থেকে কমেন্ট করছেন সেটাও বলবেন। আর চলো বেশি কথা বাড়াবো না, এখন আমি ওই রৌদ্র থেকে এখানে এসে গেছি আর কি। আর মা ডাকছিল আর কি, আমাদের যেগুলো মানে চাষ ছিল আর কি, আজকেই মানে অল্প শেষ হয়ে গেছে আর কি, সিগনাল দেখাচ্ছে আর কি। সো মা বলছে যে বেশি মানে
মোবাইল ইউজ করব না, চার্জ নেই আর কি। অনেকটা সমস্যা হয়ে গেছে, কারণ ইনভার্টার কোথায় নিয়ে চার্জ দেব। আর এখন অনেক জায়গাতে কারেন্ট এসে গেছে যদিও, কিন্তু আমাদের এখানে কারেন্ট এখনও পর্যন্ত আসেনি। 2-3 দিনের মধ্যে এসে যাবে, কারণ জলটা কমছে না। তো না কমার কারণে জলটা কারেন্টটা দিতে পারছে না আর কি। আর কারেন্টটা যদিও 2-3 দিনের মধ্যে এসে যাবে, কিন্তু জলটা 2-3 দিনের মধ্যে আসবে না, কারণ যেখানে আমাদের কি বলে ওটাকে, যে সাপ্লাই সেন্টার যেখানে, তো সেখানকার জায়গাটা আমার একদম ডুবে গেছে। তো সেখানটা ট্যাঙ্কিটা পরিষ্কার করবে, তারপর না হয় দেবে আর কি। তো 2-3 দিন লেগে যাবে। আর দেওয়ার পর 2-3 তো আমরা জল নিতে পারবো না, কারণ ওই পাইপের ভিতরের দিকেই জলটা ঢুকে গেছে আর কি। তো জলটা 2-3 দিনের মতো আমরা নিতেই পারবো না। তো আগের ফ্লাডের মতো ফ্লাডের সময় এইভাবে হয়েছিল আর কি। তো এইবারও আরও 7-10 দিন তো যাবেই জল মানে নিতে আর কি। তো মা আমাকে ডেকে বলছে, বেশি মোবাইলটা ইউজ করবি না, এটা চলে যাবে। তো রেড সিগন্যালটা দেখাচ্ছে আর কি। তো আর বেশি লম্বা করবো না ভিডিওটা। তো ভিডিওটা এখনও আমি এন্ড করে দিচ্ছি। তো আমি আপনাদের সাথে এখন একটু নেট আছে বলেই আমি ভিডিওটা করছি, আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো যদি নেট থাকে, নেটওয়ার্কের না প্রবলেম হয়, তাহলে আমি ডেইলি আপডেট আপনাদের সাথে শেয়ার করবো, যে কী হচ্ছে না হচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আর শিলচর অনেক জায়গায় জলটা নেমে গেছে আর কি। অনেক জায়গায় অনেক গলিতে আছে এখনও পর্যন্ত আর কি। তো আমাদের এখানে অনেকটা কমে গেছে। আর আমাদের ঘরে একটু উঁচু থাকার কারণে আর কি জলটা উঠছে না আর কি, উঠিনি। তো এখন বাড়িতে চলে যাব। আর একা হাতে এই বুটটা চালাতে হচ্ছে আর কি। কে পারে মেয়েদেরকে বলছি, কে পারে এটা চালাতে আমাকে বলবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি শিখেছি বাবা 2-3 দিন নিয়ে আমাকে বেরিয়েছিল। তো বাবাকে বলেছি আমাকে শেখানোর জন্য। হঠাৎ করে বাবা যদি বেরিয়ে যায় তাহলে আমি কিভাবে বেরোবো আর কি, এটার জন্য আর কি। সব কিছু শেখা ভালো আর কি, তার জন্য বাবাকে বলেছিলাম যে বাবা আমাকে শেখাও। তো বাবাকে শেখানোর কারণে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, এইগুলা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। তো ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য। ফিরে আসি নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইকে সেভ রাখেন। আর ততক্ষণ টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, বাই বাই।